হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো নিত্য প্রয়োজনীয় আমাদের সংসারে লাগে, কিচেনে, ঘরে। তো এখানে মোটামুটি 10 টাকা থেকে প্রোডাক্ট শুরু, একদম 2000-3000 টাকা পর্যন্ত। ওকে, তো এখানে সব ইউনিক জিনিস থাকবো। চাইনিজদের মাথায় যত ইউনিক ইউনিক জিনিস আছে সব এখানে আছে। চাইনিজদের মাথার সব অবদান এখানে থাকবে। হ্যাঁ দেখান, ফার্স্টে হচ্ছে মশলা বাটি, মশলা বক্সের আইটেম দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের 200 টাকা, তিনটা কালার হবে। হ্যাঁ ওকে। আচ্ছা, তারপর এটার মধ্যে আরেকটা আছে 250 টাকা। এই যে এখানে সিস্টেমটা ভিন্ন। হ্যাঁ, না একই ডিজাইনটা, একই কোম্পানি আলাদা। হ্যাঁ, জয়ফর। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 250। ওকে। তারপর হচ্ছে এটার মধ্যে আরেকটা আছে, এটারও তিনটা কালার। এটার দাম পড়বে হচ্ছে আপনার 300 টাকা। এটা 300 টাকা। আমাদের তিনটা কোয়ালিটি আমরা রাখছি। হ্যাঁ ওকে, তো আমরা যেটা কিন্তু প্রাইসগুলো কিন্তু বলে দিই আপনারা, তারপরে কিন্তু আবার জিজ্ঞেস করেন ফোনে। আচ্ছা, পিজা কাটার, পিজা কাটার, খুব ভালো একটা পিজা কাটার, কাঠের হ্যান্ডেল। এটার দাম পড়বে হচ্ছে আপনার 200 টাকা। 200 টাকা। ওকে। তারপর হচ্ছে যে আপনি মিনি ইউএসবি। হ্যাঁ, মিনি ইউএসবি ফুড ফুড প্রসেসর। প্রসেসর। এটা হচ্ছে আপনার পেঁয়াজ, তারপর বাচ্চাদের খাবার, এগুলো মিক্সিং করতে পারবেন। রিচার্জেবল। হ্যাঁ, এটা হলো রিচার্জেবল। একটু খুলে দেখাই। হ্যাঁ, না খুলে দেখালে বুঝতে পারবেন না যে আমরা অনলাইনে এখন দেখি। হ্যাঁ, এটা কিন্তু এটা ওগুলোর মধ্যে এটা একটু কোয়ালিটি ভালো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। হ্যাঁ, কত? দাম হচ্ছে 650 টাকা। 650। ওকে, তো এটা হচ্ছে শর্টকাট আর কি হয়ে যায়। আচ্ছা, আর যারা ঢাকার ভিতরে নেবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। ঢাকার ভিতরে যদি হোম ডেলিভারি নিতে চায়, তাই না স্যার, ঢাকার মধ্যে যদি যারা হোম ডেলিভারি নিতে চায় অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে। আপনারা কিন্তু ছবি টবি পাঠায় বলেন ভাই আপনার কাছে টাকা পাঠাইলে না পাই, এটা স্বাভাবিক একটা প্রশ্ন থাকতেই পারে, কিন্তু আপনি নিশ্চিতভাবে যা থাকেন যে আপনি প্রোডাক্টটা পাবেন। এটা কি? কারণ আমাদের হচ্ছে শোরুম, ঠিক আছে, আমাদের কোনো পেজ নাই, কিন্তু আমাদের শোরুমও আপনি সরাসরি চাইলে আসতে। এটা হলো টিমার T9, যেটা ট্রিমার। এটা হচ্ছে এক্সট্রিম ভাবে হচ্ছে শেপ করে, একদম ক্লিন শেপ হবে T9 এ। তার দাম পড়বে হচ্ছে আপনার 800 টাকা। 800 টাকা। ওকে। সাথে পাচ্ছেন একটা রিচার্জেবল ব্যাটারি, ক্লিপ পাচ্ছেন, আর একটা ব্রাশ পাবেন। এই যে ব্রাশটা দেখা দিচ্ছি, একটা সেট পাচ্ছেন হলো 800 টাকা। ওকে, এটা আচ্ছা, হচ্ছে এটা হলো- ইউএসবি হ্যাঁ, এটা লাইটার। হচ্ছে এখন কিন্তু গ্যাসের খুবই সংকট, সেজন্য হলো ইউএসবি হচ্ছে আমরা লাইটার নিয়ে আসছি। যে এটা হলো রিচার্জেবল, ঠিক আছে, অল্প চার্জ দিলেই আপনার অনেক ইয়ে হবে। যে এখানে অল্প চার্জ দিলে অনেক হবে। এটার দাম পড়বে হচ্ছে আপনার 250 টাকা। ওকে, এটা কি মানে চুলা ধরানোর জন্য? না, এটা সিগারেট যারা স্মোকিং করবে তার ও জন্য। আচ্ছা, মানে ওই হিটার টাইপের থাকবে। হ্যাঁ, এই যে ওই দেখেন। যে ওইখানে একটু আগুন জ্বলবে। হ্যাঁ, এই যে দেখেন, টাচ করলেই কিন্তু চলে আসে। ওই যে আগুনটা দিয়ে সিগারেট খেতে হ্যাঁ। পারবেন যারা ধূমপান করেন। হ্যাঁ, ধূমপান করা আসলে ঠিক না, স্বাস্থ্যের জন্য খারাপ। খুবই খারাপ। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের একটা মিনি থাই গ্লাস ক্লিনার। মিনি থাই গ্লাস, এটা চাইলে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন। দেখেন, মিনি থাই গ্লাস ক্লিনার, এখানে আঠা দেওয়া আছে। আঠাটা হ্যাঙ্গিং করে আপনি ওয়ালে ইয়ে করতে, দেখেন খুব সুন্দর। এটা আমাদের পেজে হচ্ছে ইয়ে করা, আপনার ভিডিও দেওয়া আছে। এটার কত এটা? এটার দাম পড়বে হচ্ছে আপনার 200 টাকা। 200 টাকা। এটা কি? আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে Wow. আপনার, এই প্রোডাক্ট হচ্ছে অনেক সময় আমরা ডিল করি, হ্যাঁ, ডিলটা বুঝাইতে পারি না। তারপর হচ্ছে আপনার অনেক সময় প্লাস্টারটা উঠা যায়, মানে মোট কথা হচ্ছে ড্রিল করতে যে ওয়ালটা নষ্ট হয়, আপনি এই ইয়াটা দিয়ে প্লাস্টার করার জন্য এই জিনিস, এই ক্রিম, সাদা একটা ক্রিম টাইপের। হ্যাঁ, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। দাম পড়বে হচ্ছে আপনার 350 টাকা। ওকে। দাম পড়বে 350। ওকে। আচ্ছা, অনেক হচ্ছে গোস খেতে খেতে হচ্ছে দাঁতে আটকিয়ে যায় বা ময়লা আটকিয়ে যায়, সেই ক্ষেত্রে হচ্ছে এটা টুথপিক টাইপের সুতা, আচ্ছা, সুতার টুথপিক। এটার দাম পড়বে হচ্ছে আপনার 100 টাকা। 100 টাকা। এটা কি ছিঁড়া যাবে এবার? হ্যাঁ, এটা ছিঁড়া যাবে, সুতা একদম সম্পূর্ণ সুতা, খুবই ভালো একটা, কোনো সাইড এফেক্ট হবে না আর কি দাঁতে। তারপর অনেক সময় আমরা শুজ পরি। আচ্ছা, এটা হচ্ছে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। সেম এরকম থাকবে সিলিকনের মোজা, মোজা টাইপের। এটা সিলিকনের, এটা পা ঘামবে না আর পা হচ্ছে ফাটবে না। আর যাদের ওয়েট বেশি তাদের জন্য এটা। দাম পড়বে হচ্ছে 250 টাকা। হ্যাঁ, জোড়া। এটা হলো আপনার অনেকের হচ্ছে সাইডে হচ্ছে আপনার মোজা টাইপের। এটা খুবই মানে পা ব্যথা করে অনেকের, হাঁটুর ইয়াটা, এটা কি বলে, মানে হিল পড়লে তখন হচ্ছে এটা পড়বেন। এর দাম পড়বে হচ্ছে 350 টাকা। 350। আর যাদের হাতের এই জায়গাটা ব্যথা করে, হ্যাঁ, বা শক্তি পাচ্ছেন না, তাদের জন্য হলো এই যে এটা, এটাও 350 টাকা। 350। এগুলো মেডিকেল প্রোডাক্ট। এটা হচ্ছে একটা পাজেল নাকি? না, এটা পাজেল না, এটা হচ্ছে ইউএসবি হিটার। ইউএসবি হিটার হচ্ছে আপনার যারা অফিসে বসে থাকেন বা দোকানে বসে থাকেন বা বিভিন্ন জায়গায় মানে কাজ করতে যান, তখন এই ইউএসবিটা নিয়ে যাবেন। এখানে হলো কাপটা রেখে দিবেন, আস্তে আস্তে কাপটা ঠান্ডা হবে কম, এটা কিন্তু হিট হবে। হ্যাঁ, এটা আস্তে আস্তে হিট হবে। এটার দাম পড়বে হচ্ছে আপনার 200 টাকা। 200 টাকা।
খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট, খুবই মানে মুরব্বীর জন্য বা বাসা যারা একটু অসুস্থ আছে তাদের জন্য। মেসেজার নাকি? হ্যাঁ, না না, এটা হচ্ছে আপনার ওয়ালের সাথে এয়ার টাইট করে এখানে ধরে আপনি উঠতে পারবেন, বসতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে আপনার 300 টাকা। 300 টাকা, ওকে। দাম পড়বে হচ্ছে 300 টাকা। প্রোডাক্টটা আগে ছবিটা দেখায় নি, এই ছবিটা ঠিক যেভাবে দেখতেছেন এরকম প্রোডাক্টটা, এরকম খুন্তি বা ইয়াটিয়ার সব কিছু রাখতে পারবেন। ওটা ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন। এই দেখেন ওয়ালে কি সুন্দর হ্যাঙ্গিং করে রাখছে, এই যে বাস্তব খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইউনিক একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটার দাম পড়বে হচ্ছে আপনার 400 টাকা। ওকে, 400 টাকা, অনলি 400 টাকা। এই যে ইদানিং আমরা অনলাইনে দেখি চুলার উপরে রাখার জন্য, এটা হচ্ছে 8টা যে কোনো চুলাতে হবে এটা। এই জন্য এটা হলো 8টা পয়েন্ট করা আছে, যে কোনো চুলাতে। অনেকগুলো হয়তো 6টা হয়, 4টা হয়, কিন্তু এটা 8টা পয়েন্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে হচ্ছে আপনার 400 টাকা। মানে চুলার উপর দিলে কি হবে এটা? চুলার উপর দিলে গায়ে তাপটা আসবে না, ডাইরেক্টলি পাতিলে লাগবে। হ্যাঁ, আচ্ছা, সুবিধা আছে আপনার, এটা মানে আগুনটা ছড়াবে না? ছড়াবে না আর কি। হ্যাঁ, আগুনটা সরাসরি পাতিলে লাগবে। এটা অনলাইনে অনেক দেখা যায়, আপনারা একটু দেখে নিতে পারেন। হ্যাঁ, এটা খুবই প্রোডাক্ট। আর আমার কাছে এখন আপাতত ইউজ পরিমাণ আছে, যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। এর আগের ভিডিওতে পার পিস কত? পার পিস হচ্ছে 400 টাকা, পার পিস 400 টাকা। ওকে, এটা হচ্ছে তেল ছাঁকনি। আমরা অনেক সময় যে ভাজা পোড়া করি তেলটা বেঁচে যায়, তো এখন তো তেলের দাম অনেক বেড়ে গেছে, আমরা কিন্তু তেলগুলো ফালায়া দেই, কিন্তু তেলটা ফালানোর কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট এটার মধ্যে দিয়ে, এটা কিন্তু খুবই নিখুঁত একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এটা কিন্তু হ্যান্ডেলটা অনেক হেভি করছে আগের থেকে, এখন হচ্ছে 650 টাকা এটার দাম, ঠিক আছে। কিন্তু রাবিয়াপুর চ্যানেল থেকে যারা আসবে শুধুমাত্র এটাতেই আপনি 600 টাকা পাবেন। হ্যাঁ, ওকে, যারা রাবিয়াপুর চ্যানেলতে আসবে অবশ্যই এটা 600 টাকা পাবেন, ঠিক আছে। আর আমাদের দোকানে কিন্তু আমরা থাকি, অবশ্যই নিউ হানির দোকানের নাম দেখবেন, ঠিক আছে। দোকানের নামটা অবশ্যই দেখবেন। আর মার্কেটে ঢুকে হাতে বাম সাইড দিয়ে আসবেন। আচ্ছা, টুকিটাকি কিছু জিনিস আছে, এটা কি? এটা হচ্ছে নাকের পশম কাটার জন্য। ও আচ্ছা, নাকের পশম কাটার জন্য এটা দাম পড়বে হচ্ছে আপনার 300 টাকা। 300 টাকা, ওকে। আচ্ছা, তারপর হলো অনেকে নাক ডাকে, ঠিক আছে। নাক ডাকা বা আপনার হচ্ছে ঘুমাইলে এই যে নাক ডাকা বন্ধ করার জন্য এটার দাম পড়বে হচ্ছে আপনার 100 টাকা। 100 টাকা, জি, 100 টাকা। তারপর অনেক সময় দরজা আপনার আরেকজনকে লক করতে বলতে হয়, কিন্তু এটা লক করা লাগবে না, অটোমেটিকলি দরজা লক করে নেবে। ওকে, দাম পড়বে হচ্ছে আপনার 300 টাকা। 300 টাকা। আচ্ছা, ওয়াশিং মেশিনের ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, ওয়াশিং মেশিন ট্যাঙ্কি কিন্তু আমাদের প্রায় মাসে 2 মাস পর পর একবার পরিষ্কার করতে হয়, সেজন্য এটা মেডিসিনটা, এটার দাম পড়বে হচ্ছে আপনার 250 টাকা। ওকে, থাকবে 12 পিস থাকবে। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের সিলিকনের সাবান কেস। এটা হচ্ছে শরীর ঘষতে পারবেন, গা ঘষতে, মানে আপনি হচ্ছে হাড়ি পাতিল ঘষতে পারবেন, বা চাইলে আপনি এটা স্ট্যান্ড করে সাবানটা রাখতে পারবেন। দাম পড়বে হচ্ছে 200 টাকা। 200 টাকা। এটা হচ্ছে কর্নার র‍্যাক। অনেকেই বলেন ভাই একটু কমের মধ্যে একটু কিছু কর্নার শেপ পাবেন, সেই জন্য আমরা এটা নিয়ে আসছি। এর আগে আমরা একটা ভিডিওতে দেখাইছিলাম অন্যটা, এটা একটু বড় সাইজের। এটার দাম পড়বে হচ্ছে আপনি 250 টাকা। 250। ছোট সাইজটা হট ওয়াটার ব্যাগ কত? হালকা জেল দেওয়া থাকে, এটার দাম পড়বে মাত্র 100 টাকা। একটা ল্যাপটপ টেবিল বা বাচ্চাদের খাটের উপর বসেও পড়তে পারবে, স্টাডি টেবিল। এটা হচ্ছে ল্যাপটপ রাখতে পারবে, বা রোগী বাসায় থাকলে তাকে খাবার দেওয়ার জন্য আপনি বসে সে খেতে পারবে। হ্যাঁ, এখানে গ্লাস দিবে, চাইলে এখানে হলো ল্যাপটপটা রাখতে পারবে বা এখানে রেখে খেতেও পারবে। প্লাস আপনি চাইলে এটা ফোল্ডিং করে রাখতে পারবেন। দেখেন খুব সুন্দর। কত এটা? এটার দাম পড়বে হচ্ছে মাত্র 700 টাকা। 700 টাকা। আরেকটা আছে প্লাস্টিকের, দেখে দিচ্ছি। এটা 700 টাকা। এটা প্লাস্টিকের। আপনি বলেন যে এটা কি? এটা হচ্ছে গ্লাস রাখবে, এখানে খাতা রাখতে পারবে, এখানে কলম টলম রাখতে পারবে, এখানে হলো খাতা বই রাখতে পারবে, পায়া থাকবে, ঠিক আছে। এটার দাম হলো 350 টাকা। এটা কিন্তু স্টিকার সিস্টেম না, কিন্তু এটা অরিজিনালি প্রিন্ট। আরেকটা থাকে আলগা স্টিকার মারা, ঠিক আছে। ওগুলো লোকাল কোয়ালিটি, ওগুলো আমরা বিক্রি করি না, কিন্তু এটা ভালোটা, এটা 350 টাকা দিচ্ছি আমরা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে নিউ হানিডিউ শপ, স্টানমলিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার G12। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, রাসেল ভাই, আর হচ্ছে তোমার নাম? শাকিল। আর ইমরান আলী নাই আজকে। ওকে ফ্রেন্ডস, কিপ ওয়াচিং মাই চ্যানেল থেকে। আল্লাহ হাফেজ।